আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা আমল দিব। সেই আমলটা হচ্ছে আপনাদের সর্দি কাশি। আমার অনেক ভাইরা সর্দি কাশি হয়, ডাক্তারের কাছ থেকে ওষুধ খায়। তো আপনার ওষুধ খাওয়া লাগবে না। আপনারা খুব একটা আমল করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কোনো সাহাবায়ে কেরাম অসুস্থ হইতো, কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে অসুস্থ হইতো, তাহলে তিনি কোরআন থেকে শেফা নিতেন। তো আপনাদেরকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত একটি খুব গুরুত্বপূর্ণ একটি আমল দিব, কার্যকরী আমল, যেটা আপনারা করলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো সেই আমলটা হচ্ছে, আপনারা কী করবেন, একটা দোয়া পড়বেন, সেটা হচ্ছে ইয়া শাফিয়াল আমরদ, ইয়া শাফিয়াল আমরদ, ইয়া শাফিয়াল আমরদ। এই দোয়াটা আপনারা পড়বেন। এই দোয়াটা কখন পড়বেন? সকালে ঘুম থেকে যখন আপনারা উঠবেন, ওঠার পরে এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে কয়েকবার আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন। 3বার পড়েন, দুরূদ শরীফ 3বার পড়বেন, 3বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। পড়ার পর 300 বার আপনারা এই দোয়াটা পড়বেন। 300 বার পড়ার পর আপনারা গ্লাসের মধ্যে ফু দিবেন, 1বার বা 2বার, আপনারা যতবার ইচ্ছা। ফু দেওয়ার পর আপনারা পানিগুলো পান করবেন। 1 সপ্তাহ করেন, 1 সপ্তাহের মধ্যে আপনারা ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। অনেকেই সর্দি লেগে থাকে লাগাতার, সর্দি কোনো ওষুধ খাওয়ার পরে ভালো হয় না। এই আমলটা করেন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই আমলটা করে বিশ্বাস রাখবেন। হ্যাঁ, বিশ্বাস রেখে আমলটা করবেন। খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।